ধরো উড়াচ্ছ, এই উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে। জন্য নতুন খেলনা নিয়ে আসলাম, তো এটা এখন ওকে নিয়ে খেলবো। এই যে দেখুন হেলিকপ্টার, উড়ন্ত হেলিকপ্টার। তো এটা এখন হচ্ছে আমরা আনবক্সিং করবো, দেখি আসলে এটা কেমন কাজ করে। আমি এখনও দেখিনি। এই যে এটা হচ্ছে হেলিকপ্টার, এই যে এটা হচ্ছে রিমোট। এই যে রিমোট অন করলে আলো জ্বলে। এটা হচ্ছে হেলিকপ্টার। আচ্ছা, এখন এটা আমরা মাঠে গিয়ে উড়াবো। তো না, কিছু করা লাগবে না, এখন শুধু এটা সুইচ দিলে পারে। এখানে ছোট্ট একটা সুইচ আছে, এটা দিলে অন হয়ে যাবে। তো এখানে তো জায়গা নেই, আমরা মাঠে যাব, ফাঁকা মাঠে। তো চলুন পাউজ করে কাছে আগে সেটা উড়াবো। তো দেখি সুইচ দিয়ে, আমার বাবু রেডি। ভয় পাইছে, ধরো ধরো। আচ্ছা, এখন আমি এটা ছেড়ে দিই। খুব একটা চার্জ নেই, প্রথম প্রথম তো চার্জ দেওয়া লাগবে। ও নো, এই একটা বাটনের উপরে ওঠে এবং নিচে নামে। এটা চেপে ধরে রাখলে উপরে ওঠে, আর এটা দিয়ে আবার নিচে নামে। আচ্ছা, গাছের মধ্যে চলে গেছে। ফাঁকা মাঠে ভালো হয়। আচ্ছা, এটা আরো অনেক উপরে ওঠে, কিন্তু বেশি উপরে উঠলে আবার রিমোটের নিয়ন্ত্রণ হারাই যাবি। বাবা নিবে, তুমি নিবে নিবে, এই নাও এই নাও এই নাও। এই যে উঠতেছে, বাহ বাহ, এই নাও। এই যে ধরো উড়াচ্ছ, এই উঠে যাচ্ছে উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে। এই যে এই যে এই যে আচ্ছা আচ্ছা। হয়েছে।